স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি এনেছি। আজকে আমি আপনাদের জন্য কালাকান বানিয়ে দেখাবো, সুইট ডিশ। তো কালাকানের জন্য এখানে আমি প্যান আগে গরম করতে বসিয়ে দিয়েছি। আমি আগে 2 কাপের মতন দুধ ভালো করে ফুটিয়ে নেব, আপনারা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমি এখানে 2 কাপের মতন দুধ দিয়ে আগে আমাদেরকে ছানা বানাতে হবে, ওই জন্য আমি আগে 2 কাপের মতন দুধ নিয়েছি। এটা 2 মিনিট 3 মিনিট ভালো করে ফুটে গেলে আমি গ্যাসের ফ্লেমটাকে আগে বন্ধ করে দেবো, তারপরে আমি ছানা কিরকম হবে আমি দেখাবো। তো দেখতে থাকুন। ভালো করে দুধটাকে আমরা ফুটিয়ে নেব, একবার ফুটলেই হবে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমাদের দুধ ফুটে গেছে ভালো করে। এবার আমি বন্ধ করে দেবো। আমি দুধ ফুটিয়ে নিয়েছি, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে পুরো অফ করে দিয়েছি। এবার আমি একটা গোটা লেবু কেটে রস বার করে নিয়েছি, ওতে একটু একটু করে দিয়ে আমি ছানা বানিয়ে নেব। আবার একটু দেবো, একেবারে সব দেবো না, হালকা হালকা করে দিয়ে দুধের ছানা বার করে নেব। আর একটু আছে, দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমাদের দুধ ফেটে গেছে, পুরো ছানা হয়ে গেছে। এবার আমি ছানাটাকে ভালো করে ছাঁকনিতে ছেঁকে নেব। তো দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমাদের ছানা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। একটু একটু জল দেবো, ধুয়ে ধুয়ে ভালো করে ছেঁকে নেব। একটুও যেন আমাদের টক ভাবটা থাকবে না। আবার একটু জল দেবো। ভালো করে এরকম করে ছানাটাকে ধুয়ে নেব, ধুয়ে ছেঁকে নেব ভালো করে। তো চলুন, এবার আমি আমাদের ছানা ভালো করে ধুয়ে ছাঁকা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে নেক্সট প্রসেসটা দেখাবো। নেক্সট প্রসেস হচ্ছে, আরও 2 কাপ দুধ আমি প্যানেতে দিয়ে দেবো। এটা পুরো গাঢ় হওয়া অবধি আমরা এটাকে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের দুধ এখনো অবধি ফুটিনি। দুধ ফুটবে, পুরো গাঢ় হবে, তারপরে আমি একটার পরে একটা স্টেপ করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের দুধ ফোটা আরম্ভ হয়ে গেছে। এবার আমি দুধটাকে মিডিয়াম ফ্লেমে রেখেই ভালো করে ফুটিয়ে নেব আর গাঢ় করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি 15-20 মিনিট হলো দুধটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নিয়েছি। কত দুধ ছিল দেখুন এত অবধি।
ফুটে ফুটে গাঢ় হয়ে গেছে। এবার আমি এতে ছানাটাকে দিয়ে দেবো। এখন আমাদেরকে ভালো করে এটাকে ঘাঁটতে হবে। পুরো গাঢ় হবে বন্ধুরা, দুধ আর ছানা মিশে। এবার আমি 2 চামচের মতন চিনি রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। আমি 2 চামচ চিনি দিচ্ছি বন্ধুরা, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এটা পুরো গাঢ় হবে। এবার আমি এতে ছোট এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, ওর গুঁড়ো দিয়ে দেবো। এটা আপনারা বাড়িতে করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদেরকে এই কালাকান্দের রেসিপিটা কেমন লাগলো। আর একটু সময় নেবে বন্ধুরা, দুধটা পুরো শুকনো অবধি। তো দেখুন বন্ধুরা, আমাদের কালাকানের যে আমি একটা মিক্সচার বানিয়েছিলাম দুধ আর ছানা দিয়ে, ওটা প্রায় আমাদের রেডি হয়ে গেছে। এরপর আমি নেক্সট প্রসেস আপনাদেরকে দেখাবো। এটাকে একটু ঠান্ডা করে আমি কিরকমভাবে কালাকানটাকে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তো দেখুন বন্ধুরা, আমাদের একটা মিক্সচার পুরো কালাকানের আমি রেডি করে নিয়েছি। এবার আমি একটা জায়গা নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটা প্লাস্টিকের একটা জায়গা নিয়েছি, ওতে আমি একটু ঘি মাখিয়ে নেবো ভালো করে চারিদিকে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি কালাকানের যে মিক্সচারটা ওতে দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি যতটুকুনি কোয়ান্টিটি বানিয়েছিলাম আমার অর্ধেক টিফিনই হলো। তো আমি আপনাদেরকে অর্ধেক টিফিনই দেখাচ্ছি, আমি রেখে দিয়েছি। তো এবার আমি এর উপরে ড্রাই ফ্রুটস দেবো। আগে দেবো কাজু, তারপরে দেবো আলমন্ডস, তারপরে আমি দেবো পেস্তা বাদাম, তো দেখুন বন্ধুরা, আমার কালাকান আমি ভালো করে ড্রাই ফ্রুটস দিয়ে আমি রেডি করেছি। এবার আমি এইটাকে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। 2 ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমাদের 2 ঘন্টা হয়ে গেছে, আমি এটা ফ্রিজ থেকে বের করে দিয়েছি। এবার আমি কালাকানটাকে পিস পিস করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমাদের কালাকান পুরো রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা আপনারা বাড়িতে করে খাবেন আর আমাকে প্লিজ কমেন্টে জানাবেন আপনাদেরকে এই কালাকান্দের রেসিপিটা কেমন লাগলো। যদি আপনাদেরকে এই রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ওরা আমার এই পেজটাকে ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল দেন, বাই বাই।